এটি একটি স্থলপদ্ম গাছের কাটিং। প্রায় 1 মাস হয়ে যাওয়ার পরেও এখানে শিকড় আসেনি বলে আমি একটু দেখলাম যে শিকড় আসছে। তারপরে আবার আগের মতো করে মাটিগুলোকে ভালো করে চেপে চেপে এর মধ্যে দিয়ে দিলাম, কারণ আলগা থাকলে ফাঙ্গাল ইনফেকশনে এটা নষ্ট হয়ে যাবে। এবং আপনাদেরকেও দেখিয়ে দিলাম শিকড় আসার আগের মুহূর্তে কেমন হয়। ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবেন।